একটু চেষ্টা করলাম আজকে বেরোনোর জন্য, একেবারে ঘরে বসে থাকতে থাকতে স্যান্ডেল পরে বেরিয়েছি, দেখি কি অবস্থা হয়। ও মাই গড, ড্রাইভার যাইতেছে গা, কিন্তু বেরোবো কিভাবে? দরজা তো খোলা যাবে না। নো, ইম্পসিবল, এই গেট তো খোলা যাবে না। এখন কি করি? দাঁড়া, আমি একটু ব্যবস্থা করি। একটু এদিকে আসবা? গেটটা তো খুলতে হবে তো। গরম পানি দিলে কাজ হইব না। এই কি করা যায়? চিন্তা করতেছি। আমার মনে হয় এই ভিতরতে যাওয়াই ভালো হইব।